যে কথায় আছে না, মনে মনে তুমি যা খুশি ভেবে রাখো না কেন ঘটবে তো সেটাই, যেটা তোমার ভাগ্যে আছে। তো সেরকমই একটা ঘটনা আজ আমার সঙ্গে ঘটেছিল। তো চলো কী হয়েছিল তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি সন্ধ্যেবেলা বার হয়েছিলাম একটু ঘুরতে। তো ঘুরতে থেকে আসার সময় এই ঝুরি ভাজাগুলো কিনে নিয়ে এসেছিলাম, যেটা খেতে আমার খুব ভালো লাগে। তো এখানে ঝুরি ভাজাটা ঢেলে নিয়েছি আর এখানে একটু বাটিতে নিয়ে নিয়েছি। তো দেখো এখানে আমি সন্ধ্যেবেলায় বানাবো ভেবেছিলাম কাবলি ছোলার তরকারি। তো কাবলি ছোলাটা এখানে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো ঘটনাটা ঘটেছিল এখানেই, যে মনে মনে যাই ভাবি না কেন সেটা ঘটে না। তো কাবলি ছোলাটা এখানে আমি সিদ্ধ বসিয়ে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। দেখো প্রেসার কুকারে লাগিয়ে আমি এখন অন্য একটা কাজে ব্যস্ত হয়ে যাব। তো বার হয়েছিলাম, আসার সময় একটু চিকেন নিয়ে এসেছিলাম, তো সেই চিকেনটাই ধুতে বসে যাব। চিকেনটা নিয়ে এখানে আমি দেখো ধুতে বসে গেছি। তো এখানে 1.5 কেজি মতন চিকেন ছিল, তাই জন্য আমি এখানে 3 ভাগে ভাগ করে নিয়েছি। ভালো করে 2-3 বার আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখানে 3 ভাগে ভাগ করে প্লাস্টিকে করে এখন এটা ফ্রিজে রেখে দেবো। তো অনেকক্ষণ হয়ে গেছে, সিটি উঠছে না, তাই জন্য আমি চলে গেলাম প্রেসার কুকারের কাছে। হঠাৎ করে খুলতে দেখলাম ফট করে ফেটে উঠলো। তো আমি তাড়াতাড়ি করে সরে আসলাম। তারপরে দেখলাম খুলে এই ঘটনা ঘটে আছে। তো আমি তো রাতে এটাই বানাবো ভেবে রেখেছিলাম, তো এটাও গেল। তো আমি তো আর কোনো কিছু ঠিকঠাক করে রাখিনি যে কিছু বানাবো। তো ওই যে বিপদ আছে তার সাথেও ঠিকঠাক কোনো একটা সলিউশন নিয়ে আসে। ওই যে চিকেনটা ধুয়েছিলাম, তো ফট করে আমরা বাঙালি বউ, আমাদের মাথায় বুদ্ধি চলে আসে। তো আমি এখানে বানিয়ে নেব চিকেন স্টু। তো এখান থেকে 4 পিস চিকেন তুলে নিয়েছি, আর ঘরে তো সব রকম সবজি ছিল, তো সবজিগুলো নিয়ে নিয়েছি। নিয়ে এখন কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, তেলের মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছিলাম 4 পিস চিকেন। চিকেনটা দিয়ে আরেকটু ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁপে, বিনস, গাজর, কাঁচা লঙ্কা চিড়ে। আর আমি না স্টু বানালে আলু ইউজ করি না। তো ওইখানে দিয়ে ভালো করে সবজিগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে দেখো আমি স্টুতে শুধু নুন আর গোলমরিচের গুঁড়োই ব্যবহার করি, তার মধ্যে নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আরেকটু ভালো করে ভেজে নেব। তো ভেবে রেখেছিলাম আজকে ছোলার ডাল দিয়ে রুটি, কাবলি ছোলা দিয়ে রুটি বানাবো, তো সেটা আর হলো না। আজকে হয়ে গেল চিকেন স্টু আর রুটি। তো ঠিক আছে, যখন যেটা হয় তো কোনো ব্যাপার না। তো ভিডিওটা